হ্যালো গাইস, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে অভিনয়ের নতুন একটি টিপস নিয়ে। আজকে আমি তোমাদের জন্য যে টিপসটি নিয়ে এসেছি সেটি হলো গলার ভয়েসকে কিভাবে মেনটেন করবে। সেটার জন্য যেটা করতে হবে, ঠান্ডা খাবার থেকে একটু দূরে থাকতে হবে। এটা আমরা জানি, অনেকেই জানি, আবারও বলে দিলাম। আর যদিও ঠান্ডা খাবার কিছু খাওয়া যায়, তার সঙ্গে একটু জল খেয়ে নিও, নর্মাল জল খেয়ে নেবে, অনেকটা নর্মাল জায়গায় চলে আসে। আচ্ছা, আজকে আমি যেটা বলবো সেটা হলো যষ্ঠী মধুর কথা। যষ্ঠী মধু কম বেশি অনেকেরই জানা আছে, আবার অনেকের অজানা। তাই যারা জানো না তাদের জন্য এই ভিডিওটি। দশকর্মা ভাণ্ডার থেকেই মূলত আমরা এটা পেয়ে যাই। তোমরা একটুখানি চেষ্টা করে দেখো, সেখান থেকে পেয়ে যাবে। বলবে যষ্ঠী মধু, 5 টাকার 10 টাকার নিলেই হবে। গাছের ছোট ছোট ডাল, এরকম ছোট ছোট টুকরো দেবে। সেগুলো আমাদের কিন্তু ভয়েসকে মেনটেন করার জন্য ভীষণভাবে কাজে লাগে। কিভাবে সেটা ব্যবহার করতে হয় জেনে নাও। সেটা হচ্ছে, গাছের যে ছোট টুকরো ডালটি পাবে, সেখান থেকে কি করবে, এক চিমটে আর কি নখের দিয়ে একটু ডালের ছাল আর কি ওই ডালের থেকে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নিয়ে কী করবে, মুখের মধ্যে দিয়ে নর্মালভাবে রেখে দেবে। ওটা নর্মাল মুখের মধ্যে কিন্তু থাকবে তোমার। ওর দেখবে হালকা হালকা করে রসটা কিন্তু তোমার গলার মধ্যে যাবে, একটু মিষ্টি লাগবে। কম পরিমাণে নিলে কিন্তু মিষ্টি লাগবে, আর বেশি পরিমাণে নিলে তেতো লাগবে। ওটাকে রেখে দেবে, গলা পরিষ্কার হয়ে যাবে।